আজকের ভিডিওতে আমি কথা বলবো হেলিকপ্টার ম্যানুফ্যাকচার কোম্পানি নিয়ে। এয়ারক্রাফট ম্যানুফ্যাকচার কোম্পানির একটি অংশ হচ্ছে হেলিকপ্টার ম্যানুফ্যাকচার কোম্পানি। 1933 সালে 24 অক্টোবর জার্মানির ব্রোমেন শহরে প্রফেসর হেনরিচ ফোক, জর্জ ওলফ এবং ডক্টর বার্নার নওমান এই তিনজন মিলে ফোক ওলফ ফ্লাকজুবাউ এইজি নামে একটি কোম্পানি প্রতিষ্ঠা করেন, যারা হেলিকপ্টার ম্যানুফ্যাকচার করত। এবং তবে তারা যে হেলিকপ্টার ম্যানুফ্যাকচার করতো সেই হেলিকপ্টারগুলো কিন্তু তখন চালু ছিল না। মূলত হেলিকপ্টার ম্যানুফ্যাকচার কোম্পানি দুই ধরনের হয়। এক ধরনের কোম্পানি যারা তাদের লাইসেন্সও নিজস্ব এবং নিজস্ব ডিজাইনে নিজেরা হেলিকপ্টার ম্যানুফ্যাকচার করে থাকে। আরেক ধরনের কোম্পানি রয়েছে যারা অন্য কোনো মেইন কোম্পানি থেকে লাইসেন্স কিনে তাদের ডিজাইনের আদলে হচ্ছে গিয়ে তারা নতুন করে হেলিকপ্টার তৈরি। বিশ্বে বিভিন্ন ধরনের হেলিকপ্টার ম্যানুফ্যাকচার কোম্পানি রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রে সব থেকে বেশি হেলিকপ্টার ম্যানুফ্যাকচার কোম্পানি রয়েছে। এই সকল হেলিকপ্টার ম্যানুফ্যাকচার কোম্পানির মধ্যে এয়ারবাস হেলিকপ্টার, লিওনার্দো হেলিকপ্টার, সিকোরস্কি, বেল এই ধরনের কোম্পানিগুলো বর্তমানে লিড করছে। এবং এই চারটা কোম্পানির মধ্যে সর্বোচ্চ হেলিকপ্টার ম্যানুফ্যাকচারের দিক থেকে এগিয়ে আছে এয়ারবাস হেলিকপ্টার কোম্পানিটি। এছাড়াও আরো বেশ কিছু বিখ্যাত হেলিকপ্টার ম্যানুফ্যাকচার কোম্পানি রয়েছে, যেমন